नमस्कार देखছেন খবরিয়া 24 সাথে আমি কল্যাণময়। বেঙ্গল সাফারিতে আজকে নতুন তিনটি রয়্যাল বেঙ্গল ব্যাঘ্র শাবকের জন্ম দিল তার মা শীলা। এর আগেও শীলা তিনটি ব্যাঘ্র শাবকের জন্ম দিয়েছিল, যদিও তাদের মধ্যে পরবর্তীতে একটি শাবক মারা যায় এবং দুটো বেঁচে আছে। নতুন শাবকদের মিলিয়ে এখন বেঙ্গল সাফারিতে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা বেড়ে দাঁড়ালো 7টি। শীলা, বিভান, রিকা, কিকা ও নতুন তিন শাবক। এই বিষয়ে বেঙ্গল সাফারি পার্কের ডিরেক্টর ধরমদেও রায় জানান যে এদিন সকালে শীলা তিনটি শাবকের জন্ম দেয়। শাবকগুলো সুস্থ আছে এবং নতুন তিন শাবক ও শীলার ওপর বিশেষ নজর রাখা হচ্ছে। খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের দিকে চোখ রাখুন খবরিয়া 24।